একটা ফটোফ্রেমের দিকে নিষ্পলক দৃষ্টি। পশ্চিমের জানালা দিয়ে এক টুকরো রোদ এসে পড়ে বাড়ির ঠিক পূর্ব দিকের বৈঠকখানায়। মননে ভাসে পরিপূর্ণ একটি মুখ। বাল্যকালের এক অদ্ভুত ঘোর লাগা ভগ্ন হৃদয় কেঁপে কেঁপে ওঠে। কাদম্বরী তাকিয়ে আছে রবির দিকে, প্রতিবাদী স্থির দৃষ্টিতে। প্রতিবাদের ঝড়ের মুখে উত্তাল রবির হৃদয় খান খান। রবি এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাদম্বরীর চোখের দিকে। সেদিন কাদম্বরী সেজেছিল, শরীর জুড়ে অলংকার, খোঁপায় রবির দেওয়া রক্তগোলাপ। রবি চোখে তৃষ্ণা নিয়ে কাদম্বরীকে দেখেছিল আর বলেছিল, বৌঠান, শূন্য পৃথিবীর বুকে আমি একা, ভীষণই একা, বড় নিরুপায়। পাখি যেমন উড়ে যায় দিগন্ত পেরিয়ে, বাতাসে স্বপ্নরা সাঁতরায়, নতুন বৌঠান সেই স্বপ্নগুলো নিয়ে ব্যস্ততায় কাটায় সারাদিন। ভেবেছিল রবি বলবে, বৌঠান, তুমি আমার ফসিলের শ্বাস। শিথিল ছায়াপথে দুচক্ষু বুজে আসে। কবির ভ্রাম্যমান হাতের আঙুলের ছোঁয়ায় সূর্যাস্ত খুঁজে। কবি সরে যায়, বৌঠানের তখনও চোখ বন্ধ। অন্ধকার, সব অন্ধকার। সেই অন্ধকারের ভেতর থেকেই রবির আলো এক অলৌকিক জ্যোতির্ময়। সেই কবে থেকেই কাব্য ভাষায় তর্ক বিতর্কের নিঃশ্বাস যেন টের পায়। আজ সে সেজেছে নতুন করে, প্রাণ প্রিয় দেবর্তির জন্য। একদিন বলেছিল, তোমার জ্যোতি দাদা পৃথিবীর অন্য মাত্রায়, অন্য যাত্রায় মত্ত। বলেছিল, সে একাকী বিছানায় পড়ে থাকে নিজের চোখের জল নিয়ে। রবি, আমি সাগর সঙ্গমের বেলা শেষে তোমায় খুঁজি। মনের মধ্যে যে দাগ তুমি কেটেছিলে একদিন, আজও সে দাগ তেমনি আছে, হয়নি একটু ম্লান। সে ঘুমিয়ে পড়ে রবির গানের সুরে, নিজস্ব একাকী অন্তপুরের অতল তলে। ঘুম ভেঙে ওঠে তোমার কণ্ঠের কবিতা শুনে। রবি কয়েক পা পিছিয়ে যায়, আবার বলে, বৌঠান, আমি নিরুপায়। আমার দিকে তাকিয়ে দেখো ঠাকুরপো, আমি কত অসহায়। সন্ধ্যা নামছে জানালা দিয়ে, বাইরে তাকিয়ে দেখা যায় পাখি উড়ে যায় তাদের নিজস্ব ঠিকানায়। বৌঠান চোখ খোলে, কি নিকষ অন্ধকারের মুখোমুখি রবি আর বৌঠান। আস্তে আস্তে স্বপ্ন পালক পড়তে থাকে, উঠতে থাকে। রবি, আজীবন খুঁজেছি তোমার কলম, তবু তোমার কলম থেকে সাদা পৃষ্ঠায় কবিতার ধ্বনিত অলঙ্কারে গীতবিতান আর কবিতার মায়াজালে আবদ্ধ হয়ে থাকে আমার মনোলোক। জোড়াসাঁকোর আকাশে ঝোড়ো হাওয়ায় ভেসে যেত তোমার যাবতীয় কবিতার ছন্দে। মেঘ কালো আঁধারে ঢেকে যেত তোমার গানের গীতবিতানের স্বরলিপি। তোমার দৃষ্টি ছড়াতো দূরের ফুল বাগানের দিকে। অতঃপর পায়রা উড়োনো অন্দরমহলের বাড়ির বারান্দায় তখনই আবার সাদা পৃষ্ঠা হয়ে যেত রঙিন। বৌঠান তখনও বলতে থাকে, ভাঙো, ভেঙে দাও আলো, ছোটাও সপ্তরথ, থরথরে শরীর মোড়ামে। চাঁদের সুষমা হারিয়ে যায়, যায় হারিয়ে সকল রাজপথ। সেদিন কাদম্বরী কথাগুলো এক নিঃশ্বাসে বলে যেতে থাকে। আমি কোনোদিন মাথার দিব্যি দিইনি তোমাকে, ইচ্ছে হলেই তুমি ছেড়ে যেতে পারো আমাকে, যদিও বিষাদে ছেয়ে যাবে আমার এই হৃদতরঙ্গ। তবুও তুমি ভালো থেকো। একাকিত্বের গারদে থাকা বন্দি আমি মুক্তি যে চাই তোমার আলিঙ্গনে। জীবন পথে যেমন ক্লান্ত নদী মোহনায় যায় শান্তি অন্বেষণে, রবি, চোখের পাতায় আজ মৃত্যুর ছায়া ফেললে
আস্তে আস্তে মুক্ত হীরের গহনা সাজগুলি ছুঁড়ে ফেলে ঘরের কোণে। অভিমানী পাখি আশ্রয়হীনা হয়ে, বৃষ্টি কান্না হয়ে শরীর বেয়ে নেমে আসে, এই চার দেওয়ালে বন্দি হয়ে দেখে। নেই মায়া, নেই মমতা, আছে আছে প্রাণহীন নীরবতা। শূন্যে ভাসে কেবল তার মান্দাস। রবি অন্ধকারে একা একা বেরিয়ে যায় সেদিন। বৌঠান তখনও বলে, এই ঘরে কষ্ট পেলেও আমার মনের মতো শব্দ করে কাঁদতে মানা। কাদম্বরী বিছানায় পড়ে কাঁদতে থাকে। রবি, শুধু তুমি এইভাবেই তুমি ভেঙেছ। বারে বারে আমাকে তোমার কবিতা দিয়ে আর থেকে গেছো এই হৃদয়ে ভালোবাসার কবি হয়ে। একদিন ঠিক চলে যাব তেপান্তরের মাঠ পেরিয়ে বহু দূরে। সে সত্যি চলে গিয়েছিল, আর ফেরেনি কোনোদিন। আজ পুরনো ফটো ফ্রেম বলে দিচ্ছে শাশ্বত চিরায়ত সে রূপরস। নতুন করে আর এক প্রতিবাদী স্থির দৃষ্টি, রহস্যময়ী, মায়াবিনী, শ্রেয়সী, প্রেয়সী সেই বৌঠানকে।